বন্ধুরা শুভ সকাল, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন মেট্রো রেলের প্ল্যাটফর্মে এসে পৌঁছেছি। অনেক শীত, অনেক ঠান্ডা, এর ভিতরে আসলে বাংলাদেশে এই প্রথম মেট্রো রেল চালু হয়েছে। তাই নতুন অভিজ্ঞতাটি নেওয়ার জন্য সকালবেলায় আমরা মেট্রো রেলে ওঠার জন্য এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা এখানে চলে এসেছি এবং সাথে আমার পরিবারের সবাইকে নিয়ে এসেছি। আমি এখানে কিভাবে আপনাকে যেতে হবে টোটাল প্রক্রিয়াটা একটু শেয়ার করব। আমরা এসে গেছি, এখন আমরা নতুন অভিজ্ঞতা মেট্রো রেলে। আজকে আমরা ফার্স্ট আমাদের সেই কাঙ্ক্ষিত মেট্রো রেল উদ্বোধন হয়েছে গতকাল। আমরা আজকে দেখব এটার অনুভূতিটা কেমন। তাই আমি আমার পরিবারের সবাইকে নিয়ে আসলাম আজকে। ওই যে প্ল্যাটফর্ম অনেক সুন্দর, দেশে আছি না বিদেশে আছি বুঝতেই পারছি না, অসাধারণ অনুভূতি। টিকিট বিক্রয় মেশিন এখানে টিকিট এখানে নেওয়া যাবে। আর এখানে হেল্প করার জন্য মানুষ এসে আমরা বেসিক্যালি আগারগা থেকে উত্তরা যাব এবং উত্তরা থেকে আবার আগারগাতে ব্যাক করবো। মেশিনটি এখানে আছে, আপনাদেরকে আমি পুরো সিস্টেমটা দেখিয়ে দিব যে কীভাবে টিকিটটা করতে হবে। এই পাশে আছে, ওই পাশে আরও আছে। টিকিট করার সিস্টেমটা আসলে অনেক অসাধারণ। এখানে টিকিট বিক্রয় মেশিনের একটি বুথ বসানো আছে, এখানে ভাইয়েরা আছে যারা আমাদেরকে হেল্প করবে। উত্তরা যাব 4 জন। আচ্ছা ঠিক আছে, এই দেখেন আমরা একক যাত্রা, ঠিক আছে একক যাত্রা, হ্যাঁ, মানে একবার উত্তরা যাচ্ছে। হ্যাঁ এবার উত্তরা হ্যাঁ 4টা, ঠিক আছে ঠিক আছে। আমরা টাকাটা পে করবো, টাকাটা এই যে টাকাটা একটু 4টা হচ্ছে 424 240 টাকা, ঠিক আছে 240 টাকা। আমি প্রথমে 100 টাকা দিলাম, ওকে। তারপরে আবার ভাইয়ারাদের সবগুলো দিয়ে দিচ্ছি। এই গেল 200, আবার গেল 20 টাকা, এবার গেল আবার 20 টাকা, 240 টাকা। হ্যাঁ টিকিট চলে আসবে এখন আমাদের। এখন টিকিটটা আসবে এই পথ দিয়ে, আমরা অপেক্ষা করছি টিকিটের জন্য। টিকিট চলে এসেছে, একটা, ওয়াও, দুইটা, তিনটা, আরেকটা আসবে বাবা, চারটা। থ্যাংক ইউ ভাইয়া, থ্যাংক ইউ বাবা। চলো ভাইয়া, চলো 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 চলো, আমরা টিকিট পেয়ে গেছি। নবীন, তুমি একটু আমাদেরকে টিকিটটা দেখাও, টিকিটটা একটু দেখাও। এই যে কয়টা টিকিট? 1 2 3 4। 4টা। জি, জি। আমি আপনাদের সাথে একটু টিকিটটা শেয়ার করি। টিকিটটা, এটা আমাদের টিকিট। আমরা এই টিকিটটা পেলাম এখন 60 টাকার বিনিময়ে। এই তো সেই স্বপ্নের টিকিট, যেটার জন্য আমরা 1.5 ঘন্টা ধরে আমরা দাঁড়ায় আছি। 1.5 ঘন্টা। চলো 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 চলো, মুভিন এই পথে আচ্ছা। আমরা টিকিট এখানে পাঞ্চ করবো, এখানে স্বাগতম লেখা আসবে। দেন আমরা এবার চলে আসলাম। এখান থেকে আবার উপরে যেতে হবে। আমার কাছে একটা তালা আছে, তো তালা দিয়ে আমি টিকিটটা সামলায় রাখবো। তালা কোথায়? আমার তালা আছে বাসাতে। ওকে বাবা, ভালো লাগছে তোমার? অনেক থ্যাংক ইউ। আসলে এত সুন্দর করে করা হয়েছে এটা, যে খুবই অসাধারণ লাগছে। ভাই আমরা কোন দিকে যাব? এদিকে? যে কোনো এরকম একটা গেটের সামনে দাঁড়ালেই হবে। হলুদ দাগের এই পাশে? আচ্ছা ঠিক আছে, থ্যাংক ইউ। ফাইনালি আমরা এখন প্ল্যাটফর্মে এসে পৌঁছেছি, ট্রেনের জন্য ওয়েট করছি। আর এখানে আপনাদেরকে একটু শেয়ার করি, সেটা হলো এটি দেখতে পান এভাবে ডোর দেয়া আছে। এই যে আবার একটু দেখাই আপনাদেরকে, এখানে দেখেন একটি ডোর, এখানে একটি ডোর দেয়া, প্রতিটা কিছুক্ষণ পর পর এরকম ডোর দেয়া আছে। ওই যে ওই পাশে আরেকটা ডোর দেখা যাচ্ছে, এই যে আরেকটা ডোর দেখা যাচ্ছে। এই পাশে গেলে আপনি আরেকটা ডোর দেখতে পারবেন, এই পাশে আরেকটা ডোর।
এখানে আপনাকে দাঁড়াতে হবে, যখন ট্রেন আসবে আপনি এখান থেকে উঠতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে হলুদ দাগ দেওয়া আছে, এই দাগের এ পাশে আপনাকে দাঁড়াতে হবে, যে আরও চিহ্নটি দেওয়া আছে দাগের এ পাশে থাকতে হবে। আমরা যে ট্রেনে যাবো সেই ট্রেনটি এখন চলে এসেছে। ওয়াও, অসাধারণ অসাধারণ অসাধারণ। ওই দিক দিয়ে শুধু ওনারা নামবেন আর এই ট্রেনটি আবার ঘুরে আসবে, আসলে তখন আমরা এই পথ দিয়ে উঠতে পারবো। ফাঁকা জায়গাতে দাঁড়াই, আমরা দাঁড়াই দেখে এই যে গেটটি খুলে গেল। এখন আমরা ঢুকে বললাম ওয়াও, দরজাটা বন্ধ হয়ে গেল। যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, সব গেট এই বন্ধ। ট্রেনটি পরবর্তী স্টেশনে থামবে না। পরের স্টেশনের নাম উত্তরা উত্তর। সাময়িক অসুবিধার জন্য আমরা দুঃখিত। Attention please. This train will not stop at the next station. অলরেডি আমরা ট্রেন চলা Next শুরু হয়ে গেছে। station is Uttara North. We apologize for the inconvenience caused. It is running. মজার ব্যাপার হলো আমরা কিন্তু বুঝতে পারছি না যে এখন আমরা কোথায় আছি, কারণ উপর দিয়ে চলার অভিজ্ঞতাটা আসলে সবসময় থাকে না। নিচ দিয়ে গেলে রাস্তাঘাটগুলো দেখে দেখে কিন্তু বোঝা যায়, কিন্তু আমরা তো এখন আসলে উপরে আছি, রাস্তা থেকে উপরে, যার কারণে উপর থেকে বোঝা যাচ্ছে না যে আমরা এখন কোথায় অবস্থান করছি। আর ট্রেনটির গতি এতই যে অনেক সময় কিন্তু আমরা বুঝতেও পারছি না সাইনবোর্ড দেখে যে জায়গাটা কোথায়। আমি বোঝার চেষ্টা করি, আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি, একটু দেখি কোথায় কোনো সাইনবোর্ড পাই কিনা। শুধু বাড়িঘর বিল্ডিং দেখা যাচ্ছে, কোনো সাইনবোর্ড আসলে এখন পর্যন্ত চোখে পড়েনি। এখন আমরা আছি সেকশন 7 মিরপুর। এটা আসলে মিরপুর হয়ে যাচ্ছে, এতক্ষণ আসলে কিছুই বুঝতে পারছিলাম না, শুধু ট্রেনে আছি এই অনুভূতিটুকুই ছিল, এর বাইরে আর কিছু বুঝতে পারছিলাম না। এই আপনি কি টিকিট করছেন? টিকিট করছেন? দেখি তো আপনার টিকিট। ও মাই গড, আপনার তো টিকিট করছেন। কোত্থেকে আসছেন আপনি? সাভার থেকে। এই ট্রেনে ওঠার জন্য? সকালে খাইছেন? এখনো খান নাই? আপনি উত্তরাতে নামার পরে আমার সাথে থাকবেন, একসাথে খাবো, ঠিক আছে? একসাথে খাবো, ভাইয়ের সাথে থাকবা, একসাথে খাওয়াইবো। ঠিক আছে? ওকে। আমরা অলরেডি Uttara North. উত্তরা দিয়াবাড়িতে চলে Doors আসছি। will open on the left. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you. অলরেডি প্ল্যাটফর্মে চলে এসেছি। আমরা কি নামবো? গেটটা খুলে গেছে। এখানে প্রথম গেটটা খুলবে। এখন কিন্তু গেট খুলে যাবে। তুমি আগে নামবা, হ্যাঁ? হ্যাঁ, এখানে খুললাম, ওই গেটটা, দুইটা গেটে খুলে গেল। এখন আমরা আবার বের হয়ে যাব। উত্তরা দিয়াবাড়িতে আমরা এসে পৌঁছে যাব। দিয়াবাড়িতে এসে আমরা আবার এখানে নেমে নিচের তলায় আসতে হচ্ছে, কারণ আমাদেরকে আবার টিকিট করতে হবে এবং তারপরে আবার আমাদেরকে আগারগাঁতে ব্যাক করতে হবে। ও বেরোনোর জন্য আবার পাঞ্চ করে বেরোতে হবে। সিঙ্গেল জার্নি, আপনি কি সিঙ্গেল জার্নি? হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল জার্নি ভিতরে দিয়ে দেন। সিঙ্গেল জার্নি কার্ডটা আবার কার্ড চলে গেল। এখন আমি যেটা জানতে পারলাম এই মাত্র, যে আমাদেরকে আবার এখান থেকে লাইন থেকে বের হতে হবে, প্ল্যাটফর্মের বাইরে যেতে হবে, তারপরে আবার সিরিয়ালে দাঁড়িয়ে আবার ঢুকে এসে টিকিট করে আবার যেতে হবে। উত্তরা আসার পরে ট্রেনে ওঠার জন্য আবার এই যে অনেক বড় সিরিয়াল, আপনাদেরকে একটু দেখাই। আগারগাঁতেও সেম অবস্থাটাই ছিল। এখানে দুই পাশে লাইনটি দুই পাশে অনেক মানুষ। আমরা যে কোনো এক পাশে দাঁড়িয়ে যাব। অলরেডি ওদেরকে লাইনে দাঁড় করে দিয়েছি, আগাচ্ছে ওরা লাইনে। আর এখানে আসার সময় আমাদের যে অভিজ্ঞতাটি হয়েছে সেটা হলো
50 জন করে ভিতরে ঢোকাই, যেন ভিতরে যাওয়ার পরে হট্টগোলটা কম হয়। এই জন্য 50 জন করে ভিতরে ঢোকানো হয়। দেখেন আমি এতক্ষণ হেঁটে আসছি, কিন্তু শেষ হয় নাই। এখানে আবার লিফটেরও ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। এখানে আসলে 2টা লাইন, হ্যাঁ লাইন 2টা লাইন। ওরা আরেকটা লাইনে দাঁড়ানো ছিল, আমি এই লাইনে দাঁড়িয়েছি। এই লাইনটা ছোট, যার কারণে ওদেরকে আবার ডেকে নিচ্ছি। বাবা এখানে চলে আসো। আমরা আসলে এসে দেখি একটি লাইন অনেক বড়, সেই লাইনে আমার বাচ্চাদেরকে দাঁড় করে দিয়েছিলাম। পরে এসে দেখি আর একটি ছোট লাইন, সেখানে আমি দাঁড়ালাম এবং দেখলাম একটু ভালো আগাচ্ছে। পরে ওদেরকে আবার বড় লাইন থেকে ছোট লাইনে নিয়ে আসলাম। এখন আমরা মনে হয় তাড়াতাড়ি যেতে পারবো। এখানেও দেখেন লিফটের ব্যবস্থা আছে। এই শীতের সকাল উপেক্ষা করে হাজার হাজার মানুষ মেট্রো রেলে একবার অভিজ্ঞতা নেওয়ার জন্য দেখেন কত কষ্ট করে দাঁড়িয়ে আছে। এই কষ্টের মধ্যেও অবশ্য একটি মজা আছে, বাংলাদেশের জন্য একটা বড় ধরনের সংযোজন, যা আমাদের অনেক উন্নয়নের জন্য হয়তো কাজে দেবে। এই অভিজ্ঞতার সাথে আমিও সাক্ষী হয়ে থাকলাম। এর আগে আমি যে মেশিনগুলো দেখিয়েছিলাম সেটা হলো অটোমেটিক মেশিন। ওখানে আপনি টাকা মেশিনের মধ্যে দিলে আপনার একটি কার্ড বের হয়ে আসবে। কিন্তু এখন আপনাদেরকে যেটা দেখাবো, আমরা আরেকটি লাইনে দাঁড়িয়েছি, সেটি হলো ম্যানুয়াল। এখানে লাইনে দাঁড়াতে বলা আছে এবং টাকা হাতে রাখতে বলা আছে। মুবিন, তুমি কি টিকিট নিবে? হ্যাঁ। কয়টা? আমরা 4 ফ্যামিলি না, 4 জন মেম্বারের 4টা? ঠিক আছে আপু, 4টা 4। এটি একবারে 4টি টিকিট ওনারা করতে পারে না, 4 বারে 4টি টিকিট করা লাগে। আবার আসলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট। এভাবে 4 বারে 4টি টিকিট করা লাগে। আমাদের 4টি টিকিট কমপ্লিট হয়ে গেছে। এখানে ভাঙতি টাকা নেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু মেশিনে অনেক সময় ঝামেলা করে ভাঙতি টাকা নিতে চাই না। বাবা টিকিট নিয়েছো কয়টা? 4টা। আচ্ছা, তুমি যে আজকে মেট্রো রেলে প্রথম উঠলে, তোমার অনুভূতিটা কি বলো তো একটু? আমার অনুভূতিটা আসলে অনেক ভালো। এন্ড থ্যাংক ইউ সো মাচ বাবা। মোস্ট ওয়েলকাম। থ্যাংক ইউ। ওয়েলকাম। আমরা এখন আবার ফিরে যাব। ট্রেনটি দাঁড়ানোর সময় কি অবস্থায় দাঁড়ায় এবং ডোরগুলা কিভাবে খোলে আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন আপনারা, ডোরগুলা কিন্তু এখন সব বন্ধ এবং টোটালটা এই যে গেট, এরকম গেট করা আছে, এটা বন্ধ অবস্থায় আছে। ট্রেনের জায়গা খুলে গেল। নেক্সট ডেস্টিনেশন আগারগাঁও। এই স্টেশন উত্তর। স্ক্রিনে সব কিছু দেখা যাচ্ছে। তো আমরা এখন কিন্তু ট্রেনের মধ্যে, মেট্রো রেলের মধ্যে একটা রেল ক্রসিং করছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সকালবেলা যখন এখানে এসে যাত্রা শুরু করেছিলাম, তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা আগারগাঁ থেকে প্রথমে মেট্রো রেলে করে উত্তরাতে এসেছি এবং উত্তরাতে আসার পরে এখানে আমাদেরকে
যে টিকিটটি আমাদেরকে দিয়েছিল সেই টিকিটটি ওরা আবার জমা নিয়েছে। নেওয়ার পরে আমাদেরকে কিন্তু ওনারা টোটাল প্ল্যাটফর্ম থেকে আমাদেরকে ওখান থেকে বের হয়ে যেতে হয়েছে। যাওয়ার পরে আবার সিরিয়ালে দাঁড়িয়ে থেকে আবার নতুন করে টিকিট, আমরা এখন আবার উত্তরা থেকে আগারগাঁতে যাচ্ছি। তো এখানে বেসিক্যালি যে এক্সপিরিয়েন্সটা সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হলো আসলে খুবই চমৎকার এবং এটা অনেক সুন্দর একটা বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে। আমি আশা করি যে এরকম যদি সারা ঢাকাতে যদি এই সার্ভিসটি চালু হয়, তাহলে যারা অফিসগামী মানুষ বা যারা দ্রুত যেতে চায়, নিচ দিয়ে গেলে, বাসে করে গেলে অনেক যানজটের মুখোমুখি হতে হয়, আপনারা জানেন। কিন্তু মেট্রো রেলে কিন্তু সেই জিনিসটি হবে না। তাই এরকম যদি সারা ঢাকাতে চালু হয় তাহলে আমাদের অনেক উপকার হবে। তো আজকে আসলে অনেক এনজয় করছি। এবং আরেকটা জিনিস বলে রাখি, আগারগাঁ থেকে উত্তরা মাত্র 9 মিনিট সময় লাগবে এবং দেখবেন আপনারা নিজের চোখে, অনেক সুন্দর। থ্যাংক ইউ ভেরি মাচ, সবাইকে ধন্যবাদ।